মেঘলা। মেঘলা বান্দরবন। কখনো কি এমন ভাবছো যদি তোমার হাত বেরালো মেঘ ঘুষে চলে যায়? যদি কোনো সকাল হতো এমন যেখানে সূর্য উঠে মেঘের চাদর দিয়ে নিচ দিয়ে। বান্দরবনের বুকে আছে এমন এক জায়গা যেখানে বাস্তব আর স্বপ্নের একসাথে মিশে যায়, তার নাম মেঘলা। মেঘলায় এই ছোট্ট শব্দটার মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত শান্তি। এখানে আসলে মনে হয় তুমি পৃথিবীর সাথে একসাথেই শ্বাসছ। চারদিকে পাহাড় আর সবুজের বিশালতা যেন চোখে নয় মনে গেঁথে থাকার মধ্যে এক দৃশ্য। এখানে প্রতিটা ভোরের সূর্য ওঠে কুয়াশা আর বুক জোরে, মেঘ যেন নিচু হয়ে পাহাড়ের গায়ে হাত বুলিয়ে যায়। আর তুমি যদি দাঁড়িয়ে থাকো কোনো এক পাহাড়ের চূড়ায়, তাহলে বুঝবে তুমি আর মেঘ কিছু আলাদা নয়, তুমি মেঘ হয়ে গেছো। সকালবেলায় যখন পাখিরা গান গায় আর বাতাসে এক ধরনের ঠান্ডা কোমলতা ছড়িয়ে থাকে, তখন মনে হয় এখানে প্রকৃতি নিজেই কবিতা হয়ে গেছে। মেঘালয় এমন কিছু মুহূর্ত আছে যেখানে পাহাড় দাঁড়িয়ে থাকলেও কিছু দেখা যায় না। চারপাশে শুধু সাদা মেঘ আর চাদর, চারপাশে শুধু সাদা মেঘের চাদর। তুমি দেখছো না কিন্তু অনুভব করছো। তুমি হারিয়ে গেছো প্রকৃতির নিঃশব্দ আহ্বানে। এখানে যাওয়ার রাস্তাটা যেন একটা নিঃশব্দ গল্প বলে। ধীরে ধীরে উপরে ওঠার সঙ্গে সঙ্গে মেঘের জাল তোমায় ঘিরে ফেলে। রাস্তা আর আকাশ এক হয়ে যায় আর মনে হয় তুমি কোনো পরিদেশে এগিয়ে যাচ্ছ। এখানে কিছু জায়গা আছে যেখানে মানুষের কোনো কোলাহল পোষায় না, শুধু পাখির ডাক, শব্দ হওয়া আর দূরে কোথাও বৃষ্টির মতন ঝরে পড়েছে মেঘ। তুমি যদি চুপচাপ বসে থাকো একটা পাথরে, তাহলে বুঝবে প্রকৃতি আসলেই কথা বলে। কখনো বাতাসে, কখনো পাতার নাড়ায়, কখনো নিঃশব্দ। যখন সন্ধ্যা নামে তখন পুরো মেঘলা হয়ে যায় এক রঙিন গল্পের মতন। সূর্য ডুবে যায় পাহাড়ের ওপারে আর আকাশে ছড়িয়ে পড়ে লাল কুমড়া আলো। এমন আলো যা চোখে না মনে গেঁথে থাকে। মেঘলা আসলে কোনো টুরিস্ট স্পট নয়, এটা একটা অনুভব। এটা সেই জায়গা যেখানে তুমি নিজেকে নতুন করে চিনতে পারো, যেখানে শহরের ব্যস্ততা, শব্দ, ক্লান্তি সব যেন কুয়াশার মধ্যে হারিয়ে যায়। এখানে কিছু জিজ্ঞেস করতে হয় না, কিছু বোঝানোর দরকার হয় না। শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকলে বুঝতে পারো, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকলে বুঝতে পারবা যে তুমি কোন জায়গায় এসেছো। যারা জীবনে একবার প্রকৃতির গভীর নিঃশব্দতা শুতে চান, যারা মেঘে ভিজে হারিয়ে যেতে চান, তাদের জন্য মেঘলা। এটা একটা স্বপ্নের নাম, একটা নীরব গল্প যা শুধু অনুভবে লেখা হয়। আর যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের সঙ্গে অনুভব ভাগ করে নিও।